এ মামা, তোকে আমি একটা কথা বলবো। বল ভাগ্নে। এই বাপের জন্মে প্রথম দেখলাম হেঁটে হেঁটে বিয়ে করতে যাওয়া। আর ভাগ্নে, ভাগ্যিস বিয়েটা পড়ানো আছে। বিয়েটা যদি না পড়ানো থাকতো না, আমার প্রচুর টাকা যাতুল। এ মামা, তো শ্বশুর বাড়ির লোক চিনতে পারবে তো? চ দেখি তো। আর কতক্ষণ রে মামা? এ ভাগ্নি, আমার খুব ভাগা লেগি। বিয়ে করতে যাচ্ছিস না, হাত দিয়ে যাচ্ছিস? ওইদিকে যা না, আসতে চালি কোথাকার। কালকে আয় বড় ভাত খেয়ে আমার এই পেটের অবস্থা। শোন মামা, ওই দিকে মাঠাতে চল যা, কেউ দেখতে পাবে না। ভাগ্নে, আমার মনে হয় এইদিকে ঝাড়লেই ভালো হতো। তুই একটু টোপরটা ধর। তোকে তাহলে যেতে হবে না, টোপরে হাগ। হ্যাঁ কি মাথায় দেবো, হাঁপ মানে চড়াও চেনিস? তাহলে মাঠ পানে যা, কেউ দেখতে পাবে না। তুই টোপরটা ধর, আমি হেগে আসি। যা যা যা। ডিরাম, তোর কপালে আজকে শনি ছাপছি। ডিরাম কথা চেনে না? কোন ছোটবেলায় বিয়ে হয়েছে, আজকে বন্ধে যাইছিল। ডিরাম না, ডিরামের জায়গাটা আমি নেবো। এই বউ আমার, বিয়ে করতে হবে না, কিছুই করতে হবে না, বউ তো পেয়ে যাচ্ছি। যাই গি, বউটা নিয়ে আসি গা। বউ আর কত দেবো না। যা, আমার পায়খানা তৈরি কোথায় গেল? যা ভেতরে ঢুকে গি রে। যা, পায়খানা তো গুল লেগ গেল। বোয়ানটি গুলি তো গ্যাস করবে। আর আমার বোয়ানা হলো না। যাই ভাগ্নি কাছে, যাই ভাগ্নি যদি কিছু ব্যবস্থা করতে পারে। এর যা, ভাগ্নি কোথায় গেল? বাড়ি চলে গেল নাকি? মনা, এ মনা, মনা, এ মনা, মনে হয় ভাগ্নি বাড়ি পায় নাই। যাই, আমু বাড়ি যাই। বড় মামা, ভাগ্নিকে খুঁজে পাচ্ছি না, কোথায় গিয়েছে গা? আরে সে তো তোর সাথে বউ আনতে গিয়েছে। কি বলছো, তাকে দেখতেই পেলাম না। আরে তোরা দুজনাই তো বউ আনতে গেলি, তাহলে আবার ও হঠাৎ করে কোথায় গেল? হ্যাঁ গেলাম তো, আমার মা ছাড়া তো হাগালে গেলাম, আমি হাঁক দিয়ে গেলাম, দিয়ে এসে দেখছি ভাগ্নি নেই। তাহলে সে আবার কোথায় যাবে? বড় ভাই, ও বড় ভাই, ও দা বলতে বলতে চলে এইছে। ও দা, ও দাদা আসছে, আসছে দেখ। আরে ওর সাথে ওটা কে? এ ভাগ্নি, এ এটা কে? আবে আমার বউ, আমার বউ। বড় ভাই যেটা এতদিন পারে না, আমি করি দেখেছি আমি। এ তুই কি বলতে চাচ্ছিস? তুমি তো জীবনে বিয়ে করতে পারবা না, তোমার জন্য আমরা মারবো। হে এ ভাগ্নি, তুই বউ কোথায় পারলি? তুই তো আমার সঙ্গে যাইছিলি। আর বলিনি মামা, আমি রাস্তায় দাঁড়িয়েছিলাম, একটা বাঙালদের বউ ডাকলো, দিয়ে একটা মেয়ে দেখালো, দি বললো বিয়ে করবা? আমার তো আবার দলু মন, মেয়েটাকে দেখি ফিদা হয়ে গেলাম। আমি বললাম হ্যাঁ হবে, লাগিয়ে দাও। দি দুলুনি চলে এলাম। ভাগ্নি তোর কপালটাই ভালো রে, কয় দেখি বৌমার মুখটা। না না, এখন দেখানো যাবো না, এখন টাইম নেই। এই তা দেখতে চাইছি, দেখা না? তুই আমাকে না জানিয়ে এত বড় একটা কাজ করলি, তার উপর আবার তোর বইয়ের মুখ দেখাবি না। আমি তোকে মেনে নিয়েছি, তোর ভাগ্য ভালো, বুঝলি তো? তোমার ভাগ্য বলা, এখনো তোমাকে বাড়িতে রেখেছি, বিপি করাবার দিনে চিনে যাই, সারাদিন ভিডিও আর ভিডিও। তুমি করো না ভিডিও, আমি করবো না, আমাকে দেখে কিছু শেখো তুমি। তো মহা সমস্যা হইলো। এ ভাগ্নি আগে দেখা না কি হবে। এ মামা, তোকে একটা কথা বলবো, তুই তোর বয়ের মুখ কোন দিনও দেখেছিস না? আমাদের গ্রামে মালা এসেছিল, তাই একটু হালকা করে দেখিলাম। এখন আর মনে থাকবে না মনে হয়, দেখি দি। ঠিক আছে, না দেখ। তোদের এই মামা ভাগ্নির মাল এসব কি হয়েছে? বড় মামা, তুমি একটা কথা বলবো না, এই কাজ আমি ছাড়বো না।
ও আমার মালে হাত বেরিয়েছে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো চলো এই তার আগে ঝামেলা মিটাই ভাগ্নে তুই আমার মাল আমাকে ফেরত দিয়ে দে নে ভাই তোর গুষ্টিকে বেঁচে দেবো না মালে হাত দিয়ে দেখ ও আমি চাচ করবার তুমি কথা বলবা নষ্ট চালি কোথাকার তুমি মারে মারি ঝগড়া যা করবে কর আমি দাঁড়িয়ে থাকতে পারছি না তোরা যা করবি কর আমি এটা চললাম যাও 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 তোমার আর দরকার নাই আমার ভাগ্নে তোকে আমি ছাড়বো না মামা তোকে আমি ছাড়বো না তোকে বাসের কোলে করে মারবো চালাই কি দালে মারব হে আমার দে হে দে হে দব হে দব হে নষ্ট চালি কোথাকার দব হে নষ্ট চালি কোথাকার দব হে আমি কিন্তু দেখতে খারাপ নাই কি বলো তুমি নিয়ে আমাকে বাড়ি চলো ঠিক আছে তাহলে আমার সাথে চলো এ ধকলা এটা কে আর ভাই বলেই না আমি বি করে নিয়ে আসলাম বি করে নিয়ে আসলাম এ মোনা দা ভাই এত তিল্লা মিল্লা হইতে কেন রে কি জানে আমি কি বলবো আর বলিস নি আমার বিয়ে করার বউনি চলে এসে আমি বিয়ে করে নিয়ে আইছি আমি বিয়ে করে নিয়ে আইছি শোন আমি এখন বিয়ে করে নিয়ে আইছি দেখুন বই চড়ব তাইলে দিতি মন যাবে বল আয় তোতে বউ কয় কয় দাতা ও দেখান দাঁড়িয়ে আছে এই যা বউ কোথায় গেল বউ এ বউ কোথায় গেলি আত্মা থালা ধদলা খালি তুমি এদেই বনি পালি গিয়ে তো পর পুরুষের সাথে পালিয়ে গিয়েছে আমি তোকে কি কষ্ট দিয়েছি তুই আমার সাথে রাম করলি এক মরবে নিঘাত মরবে নষ্ট মেয়ে ছেলে নিয়ে আইছে তুই আমার বউকে নষ্ট বললি হ্যাঁ তোর বউ থাকলি তো বলবি ঠিকই তো বউ কোথায় গেল এ হে তোদের বনি ধদলা পালিতে নাই হ্যাঁ